অনেকক্ষণই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরেই বেরিয়ে পড়লাম, ঠিক আছে। তবে দেখো বৃষ্টির পরে আকাশটা বা অন্যান্য জায়গাগুলো কত সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা রাস্তার উপর দিয়ে হাঁটতে বেশ ভালো। একটা করে ভিডিও আপলোডের কারণ হচ্ছে নিজের কনসিস্টেন্সিটাকে ধরে রাখা, কোনো চ্যানেলের প্রমোশন বা অন্য কিছু নয়। তো আমি প্রতিদিন ভিডিও আপলোড করে একটা নিজের ক্যামেরার সামনে যে কথা বলার স্কিল বা পার্সোনাল ডেভেলপমেন্ট এই ধরনের কোনো কিছুর উপরে কাজ করতে চাইছি। ক্যামেরার সামনে ভালো করে কথা বলা বা ক্যামেরার সামনে যে কথা বলা কমিউনিকেশন স্কিলটা, সেটা ডেভেলপ করার জন্যই প্রতিদিন একটা করে ভিডিও আপলোড, আলাদা কোনো পারপাস নেই এর। পশলা বৃষ্টি কাটিয়ে যখন সূর্যের প্রথম আলোটা সবুজ ধানের খেতে এসে পৌঁছায় তখন দৃশ্যটা ঠিক কেমন লাগে দেখুন।